স্পেনের দাপটে বিদায় ফ্রান্স ২-০ গোলের জয়ে বিশ্বকাপ ফাইনালে লা রোজা ফিফা বিশ্বকাপ ২০২৬-এর প্রথম সেমিফাইনালে ফুটবল বিশ্ব দেখল স্পেনের দুর্দান্ত আধিপত্য। ড্যালাস স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে শক্তিশালী ফ্রান্সকে ২-০ গোলে হারিয়ে ফাইনালে উঠে গেছে স্পেন। পুরো ম্যাচ জুড়ে বলের নিয়ন্ত্রণ, আক্রমণ এবং রক্ষণ সব বিভাগেই এগিয়েছিল লা রোজা। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক স্পেন খেলা শুরুর পর থেকেই স্পেন বলের দখল নিয়ে একের পর এক আক্রমণ চালায়। ফ্রান্সের তারকা কিলিয়ান এমবাপ্পে, ওসমান ডেম্বেলে ও মাইকেল অলিসেকে কার্যত নিষ্ক্রিয় করে রাখে স্পেনের রক্ষণভাগ। ২২ মিনিটে প্রথম গোল, ম্যাচের ২২তম মিনিটে লামিন ইয়ামালকে বক্সের ভেতরে ফাউল করেন ফ্রান্সের লুকা দিনিয়ে। রেফারির সঙ্গে সঙ্গে পেনাল্টির বাঁশি বাজান। স্পট কিক থেকে দারুণ শটে গোল করে স্পেনকে ১-০ ব্যবধানে এগিয়ে দেন মিকেল ওয়েরসাবাল। এটি ছিল তার টুর্নামেন্টের পঞ্চম গোল। দ্বিতীয়ার্ধে স্পেনের আরেকটি আঘাত। দ্বিতীয়ার্ধেও আক্রমণের ধার বজায় রাখে স্পেন। ম্যাচের ৫৮তম মিনিটে দানি ওলমোর নিখুঁত পাস থেকে দুর্দান্ত ফিনিশিং করে ব্যবধান ২-০ করেন পেদ্রো পোরো। এই গোলের পর ম্যাচ পুরোপুরি স্পেনের নিয়ন্ত্রণে চলে যায়। ফ্রান্স কেন হারল? ফ্রান্সের তারকা খেলোয়াড়রা নিজেদের সেরা খেলাটা খেলতে পারেননি। এমবাপ্পে, ডেম্বেলে ও অলিসে স্পেনের শক্তিশালী রক্ষণ ভেদ করতে ব্যর্থ হন। পুরো ম্যাচে ফ্রান্স খুব কম পরিষ্কার গোলের সুযোগ তৈরি করতে পেরেছে। অন্যদিকে স্পেনের রদ্রি, কুকুরেয়া, লামিন ইয়ামাল ও দানি ওলমো অসাধারণ পারফরমেন্স করেন। ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্ত ২২ মিনিট, মিকেল ওয়েরসাবাল পেনাল্টি, স্পেন ১-০ মিনিট, পেদ্রো পোরো, দানি ওলমোর অ্যাসিস্ট, স্পেন ২-০। ৯ মিনিট আদ্রিয়ান রাবিও, ফ্রান্স হলুদ কার্ড। ৩১ মিনিট মার্ক কুকুরেয়া, স্পেন হলুদ কার্ড। ৩০ মিনিট ইনজুরির কারণে উইলিয়াম সালিবা মাঠ ছাড়েন। ফাইনালে স্পেন এই জয়ের ফলে স্পেন বিশ্বকাপ ২০২৬-এর ফাইনালে উঠে গেছে। এখন তারা ইংল্যান্ড ও আর্জেন্টিনার মধ্যকার দ্বিতীয় সেমিফাইনালের বিজয়ীর মুখোমুখি হবে। অন্যদিকে ফ্রান্স খেলবে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ। স্পেন দেখিয়ে দিল কেন তারা এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা দল। ফ্রান্সের তারকাখচিত আক্রমণকে থামিয়ে ২-০ গোলের জয়ে বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল লা রোজা। এবার দেখার বিষয়, ফাইনালে তাদের প্রতিপক্ষ হয় আর্জেন্টিনা নাকি ইংল্যান্ড।